আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা রতনদিয়ার গ্রামের আহসান ভাইয়ের দেশি ভেড়ার খামারে। আহসান ভাই মূলত একজন স্কুল পড়ুয়া ছাত্র। লেখাপড়ার পাশাপাশি তার বাসায় গড়ে তুলেছেন একটি দেশি ভেড়ার খামার। এই ভেড়াগুলো কীভাবে পালন করছেন, রোগ ব্যাধি, আয় ব্যয়, ক্রয় বিক্রয়, লালন পালন সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, ভালো আছেন? দর্শক, আমরা বিশেষ করে রাস্তায় চলতে চলতে হঠাৎই চোখে পড়লো কিছু ভেড়া। মূলত এই ভেড়াগুলো একজন প্রান্তিক খামারি, যার সাথে আমি কথা বলছি, আমাদের আহসান ভাই। আমি কয়েকদিন আগে ওই রাস্তায় চলতে যখনই আমার 8-10টা ভেড়া একসাথে চোখে পড়ে, আমাদের দেশীয় বলে ভেড়া, কিন্তু সেটা একজন প্রান্তিক খামারি পালন করছে। আসলে কীভাবে পালন করছে বিস্তারিত আজকের এই ভিডিওতে। আহসান ভাই, এই যে আপনি ভেড়া পালন করছেন, বিশেষ করে পাশাপাশি লেখাপড়া করছেন সম্ভবত, কোন ক্লাসে? ক্লাস 9-এ। দর্শক, 9-এর একজন স্টুডেন্ট লেখাপড়ার পাশাপাশি ভেড়াগুলো দেখাশোনা করছে। আসলে মূলত এই ভেড়া পালনের সাথে সম্পৃক্ত পারিবারিকভাবে এটা কত বছর শুরুটা? 10-12 বছর। 10-12 বছর। এটা কি 10টায় থাকে নাকি বৃদ্ধি হয়? এই কুমড়ায় বেশি আলাদা আবার হয়, আবার বেশি আলাদা 4টা রাখছিলাম, আবার 4টা। আচ্ছা, 4টা ছিল, 4টা থেকে আবার মনে হয় এখন কতগুলো? সব এখন 11টা আছে। এখন 11টা। বৃদ্ধি হচ্ছে আবার বিক্রি করা হচ্ছে। এটা কি বছরে একবারই বিক্রি করা হচ্ছে না? যখন উপযোগী যখনই হচ্ছে তখনই বিক্রি করা হচ্ছে। তো মোটামুটি আমার দেশি ভেড়া তো হাইট ওয়েট যেহেতু খুবই কম, দাম কীরকম? এই তো মনে হচ্ছে যে এইগুলি যে আছে এগুলো 5,000 4,000 এগুলো, আর গা বলে পরে 6,000 6,000। যখন কনসেপ্ট থাকে তখন দামটা একটু বেশি। আর পাঠাগুলো যে বিক্রি করছেন, পাঠাগুলো কয়গুলো আছে লেগে 1.5 মাস বয়স, আর কয়গুলো আছে 6 মাস। আর বিক্রি যখন করেন কয় মাস হলে পরে বিক্রি করছেন? টাকা পয়সায় কাজ পড়লে পারে তখন বিক্রি করে। আচ্ছা, যখনই যেটাই পালন করতে যান না কেন, সেটা হচ্ছে আপনার ভেড়া, ছাগল, উট, দুম বা গরু, যেটাই বলেন না কেন, যখনই পালন করতে যাই তখন কিন্তু আমাদের প্রথমে মাথা রাখতে হয় খাবার। যদি খাবারের সঠিক ব্যবস্থাপনা করা না যায়, সেক্ষেত্রে পালনে ব্যাঘাত সৃষ্টি হয়। কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন মূলত এদেরকে? এই ঘাস টাস খেলেছে, এখন আবার ধান কাটা হলে পারে, এখন আবার ছেড়ে দিই। আবার যখন প্রথম মাল তোলা হয়, এখন মাল তোলা আগে তো খায়, মাল তোলার পরে এখন মালটা তুলে আলায়, এখন আমরা ছেড়ে দিই, এখন যা ঘাস খায়। আমাদের এই মাঠগুলোতে ফসল থাকে না, তখন আপনার মাটি চড়াচ্ছেন। আর যখন ফসল থাকে, এখন তো দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই পাশে ধান, এই পাশে পটল আছে, বিভিন্ন ধরনের সবজি আছে। তো এখন তো মাঠ ভর্তি ধান ফসল চলছে, আবাদ চলছে, যার কারণে যখন এগুলো কাটা হবে তখন তো আর মাঠে ফসল থাকবে না, তখন এই জমিগুলোতে চারণভূমি হিসাবে তখন ছেড়ে দেওয়া থাকবে। আর এমনিতেই বর্ষাকাল কিন্তু দুঃসময়। বর্ষাকালে মনে হয় যে গুঁড়ো টুড়ো খাওয়াই, আর এই গাছটা সড়কে ডোবে না, এই সড়কের বগুল দিয়ে খাওয়াই। আর এইসব পাতা টাতা, জিগের পাতা টাতা আছে, এইগুলি খাওয়াই, বিভিন্ন গাছের পাতা খেলে। আর এমনি দানাদার খাবার কি দেওয়ার প্রয়োজন হচ্ছে? দানাদার যেমন খোল ভুসি আপনার লেগে খালি গুঁড়ো দেওয়া হয়, ধানের গুঁড়ো আর 4টা ভুসি, গমের ভুসি। আচ্ছা, সেটা কি নিয়মিত প্রতিদিনই দেওয়া হচ্ছে? ওই এখন বর্ষার মাসে খাবার কমায়, এখন তখন প্রতি। আর এমনিতে সারা বছর দেওয়ার প্রয়োজন? এই যখন জোগাল দিয়ে যেটা বেশি আলাদা সেটা আলাদা বিক্রি করে দেবো। এই তার আগে 2-3 মাস আগে তখন আর কি দানাদার খাওয়াচ্ছি। একটু স্বাস্থ্য এখন দাম টাম বেশি যেতে হয়। ফিট তো দেওয়া হয় না দিতে পারে, ওই গরুর ফিট বাছলি রাখতে পারে, বেশি আলাদা পারে, ওইটা দেখা দেয়, ওই কষ্ট খালি। অনেকে কিন্তু মোটা তাজা হওয়ার জন্য কিন্তু ইঞ্জেকশন ব্যবহার হারে ওগুলি দেওয়া কি হয়? এগুলি দেওয়া হয় না, এগুলো দেওয়া হচ্ছে না, প্রাকৃতিকভাবে টুকটাক ভুসি, ঘাস খেলে না, এক্সট্রা তাক পরিচর্যা যে দ্রুত বাড়ে। আপনার লাগে দেয় খোল খেলে, আমান খোল আছে, এই মুখে ধরলে পারে কামড়া খেলে। খেলে পারে গাও চিকটিক করে, করলে পারে আপনার গাছ চিকচিক করে। ওই ভুসি টুসি দেয় একটু দিলে পারে, আর পেট ভরে ঘাস খেলে শেষে পারে ভুসি টুসি দেয়, খেলে পারে। আচ্ছা, এই মাঠে কয়টা দিকে নিয়ে আসছেন ভেড়াগুলোকে? ভেড়াটা দেই 9টা, 9:30।
9টা 9:30 কয়টা পর্যন্ত থাকে? 11:30 পর্যন্ত, 12টা পর্যন্ত থেকে নিয়ে যাই, নিয়ে যায় আবার 3:30টার দিকে আবার নিয়ে আসছেন। অর্থাৎ যখন প্রচন্ড রোদ থাকে তখন তো ছায়ার প্রয়োজন। তখন এই প্রচন্ড যখন রোদ উঠতে না, কয়েকদিন আগে রোদ উঠে যায়, তখন বাছ নিয়ে যায়, ক্ষেত থেকে ঘাস নিয়ে যায়, কেটে গেলে। বাচ্চা কয়টা করে হচ্ছে? এই 3 হয়, 4 হয়, আবার মাঝখানে একটাও হয় হঠাৎ করে। আমার একটা হয়েছে একখানটি। আচ্ছা, একটাতে একটা হয়েছে। 3টাই বেশি হয় না 2টাই বেশি হয়? 2টাই বেশি। 2টাই বেশি, 3টা অতিরিক্ত। 4টা তো হঠাৎ করে। হ্যাঁ, 4টা। তাছাড়া মূলত 2টাই বেশি। এই দেশি ভেড়া থেকে যে জাত উন্নয়ন করা যায়, এটা হচ্ছে গারলের পাঠাবাড়ি পারে, তাহলে শুনবো। পরিকল্পনা আছে নাকি? এই যে গারলের পাঠাটা পাই, এই যখন থাকলে পারে এই হয়, তাছাড়া হ্যাঁ, দামও তো অনেক। এগুলো ছোট, তাদের 10-12 হাজার টাকা দাম। তো একটা ছোট একটা পাঠা নিয়ে আসা যায় তো? এই ভেড়া আছে, ওগুলি আবার যত্ন বেশি করা লাগে। আচ্ছা। বিশেষ খাওয়া দাওয়া ঠিক মতো ওটা আরো বেশি করা লাগে, আদর যত্ন বেশি, ঠিক মতো ইটি দেওয়া লাগে, খাওয়ানো লাগে। একটা ঝামেলা মনে হয়। আচ্ছা। তারপরে আমাদের দেশি ভেড়ার মাংসের স্বাদও তো স্বাদও বেশি। এখান থেকে যখন আমাদের দেশি ভেড়াগুলো যখন এই যে আমরা দেখছি ছোট আকারের, জাত উন্নয়ন যদি করা যায় এখান থেকে, আমার দেশি থাকলো, এখান থেকে ক্রস করে জাত উন্নয়ন আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। কারণ আমাদের দেশি ভেড়া কিন্তু 20 কেজির উপরে কিন্তু হয় না ওয়েট। কিন্তু আমি যখনই ক্রসে যাচ্ছি, গারলের ক্রসে যাচ্ছি, তখন কিন্তু ডাবল হয়ে যায়। তখন 20 দুগুণ 40 কেজি, 45 কেজি একটা মা ভেড়ার ওয়েট হবে। কিন্তু পাঠা তো আরো বেশি হবে, 60 কেজির মতো ওয়েট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমার যদি একটা পাঠার দাম, তখন কিন্তু 30-40 হাজার টাকা পাঠার দাম চলে আসবে। একটা পাঠির দাম আসবে মনে করেন যে 20,000 টাকা। যদি ডাবল হয়ে যায়, 17,000, 20,000, এখন যেমন 5,000 হচ্ছে, 6,000 হচ্ছে, তখন কিন্তু ডাবল 12,000। যদি 20 কেজি ওয়েটের হয়, তো 40 কেজি প্লাস হয়ে গেল, তখন কিন্তু দাম কিন্তু আর ওই 12,000 বা 13,000 থাকবে না, 16,000 বা 20,000। আবার গাড়লে কিন্তু রোগ ব্যাধি খুবই আমাদের একটা ধারণা আছে যে রোগ ব্যাধি হয়তো বেশি, কিন্তু না, আমার জানা মতে আমাদের দেশি ভেড়ার চেয়ে অনেক কমই বলা যায় রোগ। ঠিক আছে, তারপরে ছোট একটি পাঠা নিয়ে আসার চিন্তা করবেন, যে 2-3টা পাঠা বিক্রি করে ছোট একটা 4 মাসের বাচ্চা পাঠা নিয়ে আসবেন গাড়লের। ক্রসি নিয়ে এসে দেন, দেখা যাক কি হয়। ঠিক আছে, এই যে ভেড়াগুলো পালন করছেন দীর্ঘদিন, এর মধ্যে মূলত কি ধরনের রোগগুলো দেখতে পাচ্ছেন? এই আবর্জনা খালি পারে, কয়েকগুলো যদি ধান টান খায়, তাহলে পুকড়ায় টুকায়, লালি পারে, ওই আমাশা হয়, ওলি পারে, কয়েকগুলি মারা যায়। আর ওষুধ যদি খায়, তাহলে আর মারা টাকা যায়। পিপিআর ভ্যাকসিনে দেয় সরকার থেকে, সরকার থেকে আসলে পারে দিয়ে দেয়। তাছাড়া এমনি দেওয়া হয় না। ওই ওষুধ বলে যেগুলো একটু ডাক্তার নিয়ে আসলে এখন। আচ্ছা, কিমির ট্যাবলেটটা তো ব্যবহার করা হয়তো? আমরা কিমির ট্যাবলেট ব্যবহার হয়, গাছ যখন থাকে তো বোঝা যায় না, পাটা তো থেকে যায়, যদি থাকে 2 মাস 1 মাস হয়, তাহলে তো আর পুড়ে যাবে। এই জন্য আমরা ব্যবহার হয় না পাটা গেলে। এটা এখন যেটা বিশেষ করে কিমি ট্যাবলেটটা বের হয়েছে, এটা খালে আর ভেড়ার সমস্যা গর্ভাবস্থায় খাওয়ানো যাচ্ছে, আরো ভালো হচ্ছে, কারণ পেটের যে বাচ্চাটা ও কিন্তু কিমি মুক্ত হয়ে বের হচ্ছে আর সুস্থ বের হলো। পিপিআর ভ্যাকসিন যেহেতু আপনার পারিবারিক অনেকগুলি পালন করে, 10-12টা, সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারে, কিন্তু ভ্যাকসিনটা ব্যবহার করলে রিস্ক মুক্ত থাকলেন। আর ক্রিমির ট্যাবলেটটা দিলে মাঠে চড়াচ্ছে, বিভিন্ন ঘাস খাচ্ছে, বিভিন্ন ঘাসের সাথে বিভিন্ন ধরনের জীবাণু ভিতরে প্রবেশ করছে, তার সাথে কৃমির সুপ্ত যে আপনার জীবাণুগুলো ভিতরে গিয়ে দ্রুত কৃমির আক্রান্ত করে ফেললো ভেড়াগুলোকে। কৃমির আক্রান্ত হলে কি হবে? আপনার পেট খারাপজনিত সমস্যা হবে, হাইট, স্বাস্থ্য কিন্তু হবে না, স্বাস্থ্য কিন্তু হবে না। তার মানে আপনার 3 মাস পর কৃমির ট্যাবলেটটা দিতেই হবে, দেওয়ার প্রয়োজন নয়, প্রয়োজন। কিন্তু যেহেতু মাঠে চালাচ্ছেন, যে রোগগুলো আপনার সচরাচর বেশি চোখে পড়ে, এটা কোন ধরনের রোগ? বেশি জ্বর হয় মাঝে মাঝে, এই কাশি মাস আসলে পারে ভেড়া জ্বরের গাছ দেওয়া লাগে, গাছ না দিলে এবারে আবার জোরে যদি যায়, তাহলে এখন মনে হয় যে জারিগার ওষুধ খাওয়ার লাগে, আবার মুহে হলুদ যেটা হয় সেটা জিভায় ডলে যেতে হয়, দিলে পারেই কমে যায়। আর জ্বরের নাপা জ্বর এসে যায়, গাঁটও ব্যথা, এখন নাপা খাওয়ানো লাগে। নাপা কোনটা? আমরা মানুষ যেটা খাই সেটাই, যে ওষুধগুলো আছে সেগুলো দেওয়া যায়। মানুষ যেটা খায় সেটা দিলে অনেক সময় কাজ হয়। ঠান্ডা জনিত সমস্যা কিরকম? এই যখন বেড়া অতিরিক্ত ঠান্ডা জ্বর এসে যায়, তাহলে এখন ডাক্তার কাছে নিয়ে গেলে পারে। এমনি পাতলা পায়খানা জনিত সমস্যা কিরকম দেখা যায় এদের মধ্যে? এই তো ওই ধান টান খেলে পারে, আর কাতি মাসে পানি যখন নেমে যায়, হাতে ওইগুলি খায়, তাহলে গা হয়। সারা বছর হয় না, দেখুন ধান টান এসে 2 একটু খাইছে, ছাও খাইছে। শীতকাল কিন্তু এদের জন্য দুঃসময় বলা হয়। এখন কিভাবে রাখছে? সেই সময় আপনার মাটির কিসে কচুরি আছে না, এই কচুরি শুকোয়া থুয়ে দেওয়া হয়েছিল, এই কচুরি মাটিতে পেরে দিছি, জঙ্গল পেরে দিলে পারে। এখন গরম থাকছে, এখন ফুলি পারে গরম হচ্ছে। আচ্ছা, ভেড়াগুলো কি মাটিতে রাখছে না মাছাতে রাখছে?
বেড়াগুলো আপনার লাগে এই ইট পাড়া দেওয়া আছে, ইট পেরে দিয়ে সমান করে দেওয়া আছে, তার উপরে জঙ্গল টঙ্গল দিয়ে পরে দেয়। মাথার উপরে কি চাল? চাল না, আচ্ছা আপনার 4 মুড়িতে বেড়া দেওয়া আছে, বেড়া দিয়ে উপরে বেড়ার গায়ে তো গরম বেশি, শীতের দিনে 4 মুড়িতে নেট দিয়ে উপরে দিয়ে দিয়ে থুই, কাগজ দিয়ে থুই দিই। আচ্ছা, অর্থাৎ আপনার চারপাশে হলো আপনার চাগারের বেড়া, যেটা হ্যাঁ, বাঁশের চাগারের বেড়া, বেড়া বেড়াদার উপরে আপনার পলিথিন দিয়ে দিচ্ছে, পলি দিয়ে দিচ্ছে যাতে বৃষ্টির পানিটা ভিতরে প্রবেশ না পারে। টিনে চাল দেওয়া হয় না। তাতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে না। শীতকালে ওইভাবে জঙ্গল পেরে দিয়ে রাখছে না, দেয়ালে 4 মুড়িতে ডেকে দেওয়া হয়, ওখানে রেখে দিচ্ছে। বাচ্চা হলে কি কোনো বাচ্চা মারা যায় এরকম শীতে? এই শীতে মারা যায় না, এই আমার জাতের বেড়া বেঁচে দিতে চায়, কিন্তু এই 3টা অলিবারে দুধ তুলে খাওয়ানো লাগে না, ওর তা খালি বারে হয়ে যায়। আচ্ছা আচ্ছা। আর 4টা অলিবারে এখন গা তুলে একটু খাওয়ানো। আচ্ছা, এই যে ভেড়া পালন করছেন আজ 10 বছর, আসলে এই ভেড়া পালনের ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই কয়েকদিন কে পেলে লাই বাদ দিলি বারে, তারপর সে লেবারা করে আর চাকরি মাকরি হারা পরিকল্পনা আছে চাকরি বাকরি করার। একটা প্রতিষ্ঠানে যখনই চাকরি করবেন সেখানে কিন্তু শ্রম দিতে হবে, শ্রম দিতে হবে না? আপনি সরকারি চাকরি যদি করেন সেখানে কিন্তু আপনার শ্রম দিতে হবে। একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, শ্রম দিতে হবে। আপনি যখনই 20,000 টাকার চাকরি করবেন তখন আপনার 40,000 টাকার শ্রম দিতে হবে। 40,000 টাকার শ্রম দেওয়ার পরে আপনার 20,000 টাকা আপনি কিন্তু বেতন পাবেন। আপনি যখন 50,000 টাকার বেতন নেবেন তখন আপনার 1 লক্ষ টাকার শ্রম দিতে হবে। তো ওই শ্রমটা যদি আপনার নিজ প্রতিষ্ঠানে দেন, 20,000 টাকার চাকরি করলে আপনি কিন্তু 40,000 টাকার শ্রম দিতে হচ্ছে। ওই শ্রমটা যদি আপনি নিজ প্রতিষ্ঠানে দেন তাহলে আপনার মাসে কত থাকলো? 40,000। তাই থাকলো না? তাহলে আপনার ওইটা ভালো না এটা ভালো? এটা ভালো। এখন 1 বছর আমি পালন করলাম, আমার হাতে কোনো টাকা না, মুরগি পালন করলাম। এখন মুরগি পালন করলে ওখান থেকে কিন্তু বের হবে। আমি আবাদ করছি, লাভ আছে, কম আর বেশি, কম আর বেশি আছে না? কি ধরনের খাওয়াতে হয়, রোগ বালাই সেভ করতে হয়, কিভাবে করলে আপনার লাভটা বেশি হবে, আপনি কিন্তু অভিজ্ঞতা হয়ে যাবে। তখন কিন্তু আপনার প্রতিষ্ঠানে 2জন লোককে কর্ম দিতে পারবেন, আপনার তো লাভ হবেই, আর 2জন লোককে আপনার প্রতিষ্ঠানে কর্ম দিতে পারবেন। অবশ্যই এর উপরে আপনার ট্রেনিং করে দেখে শুনে বুঝে শুরুটা করবেন আশা করি। বর্তমান সময় কিন্তু তোতাপুরি, হরিয়ানা আমরা এর আগে কিন্তু দেখিনি, দেখেছি আমাদের গারল, দরপাট, দুম্বা এগুলো কিন্তু আমাদের দেশে ছিল না, ছিল কি? এখন কিন্তু এগুলো পালন হচ্ছে। অনেকে কিন্তু সফল উদ্যোক্তা, সফল খামারি নয়, অনেকে কিন্তু সফল হচ্ছে এই লাইনে। তো অন্যরা যদি পারে, আপনি পারবেন না কেন? পারবো, চেষ্টা করলে অবশ্যই পারবো। আমাদের গ্রাম অঞ্চলের অনেক বাড়িতেই কিন্তু জায়গা আছে, বাড়ির সামনে কিন্তু এরকম রাস্তা আছে, নদীর পাড় আছে, পুকুরের পাড় আছে, হ্যাঁ, তারপরে পরিত্যক্ত ভিটে আছে। তারা যদি ইচ্ছা করে যে আমি 2-4টা পালন করবো, পালন করতে পারবে। তাতে এইটা পালন করতে গেলে ভেড়া পালন করতে এমন কোনো বিষয় আছে কি যেটা জানার খুবই দরকার? এই ভেড়া পালার জন্য মানে ঠিক মতো গোসল টোসল করা হলে ঠিক মতো, আর রোদে টোদে নিয়ে না গেলে, আর খাওয়াতে গেলে ঠিক মতো খাওয়াতে হবে, সময় মতো খাওয়ালে পারতে পারবে। তো এমনি ঝাঁপাচ্ছেন কয়দিন পর পর? খুব কড়া রোদ থাকে তাহলে মনে হয় যে একদিন পর পর, যদি ঠান্ডা থাকে তাহলে যদি 1 সপ্তাহ আমতি লেগে থাকে তাহলে ঝাঁপানো, এই সপ্তাহে 1 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন ময়লা বেশি হয়, বেশি হয়ে যায়। ঠিক আছে, আসলে ভাই আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই দেশি ভেড়া পালনের উত্তর সর্বদা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আসান ভাই দেশি ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।